সো হে গাইস, সুবীর হিয়ার অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আমরা অনেকেই মোবাইল ফোনে বিভিন্ন স্টাইলের রিংটোন ব্যবহার করে থাকি এবং এইসব রিংটোন হয়তো আমাদের সব ভালো নাও লাগতে পারে। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপসের কথা বলবো যে অ্যাপসের মাধ্যমে আপনারা অনেক ভালো ভালো রিংটোন পাবেন এবং এই রিংটোনের সাউন্ড যদি আপনার আশেপাশের লোকজন শুনে তাহলে তারা অবশ্যই অবাক হয়ে যাবে এবং তারা অবশ্যই বলতে বাধ্য হবে যে আপনি এইসব রিংটোন বা এত সুন্দর সুন্দর রিংটোন কোথা থেকে পেয়েছেন। এটি আপনি ব্যবহার না করা পর্যন্ত বুঝতে পারবেন না যে এই অ্যাপটি কতটা সুন্দর। তো গাইস, এই অ্যাপটি কিভাবে ব্যবহার করবেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব। তো গাইস, এর জন্য আপনাদের অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাই অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিও শুরু করা যাক। তো গাইস, কিভাবে আপনারা আপনাদের ফোনে রোমান্টিক এবং চমৎকার এবং যত রকমের রিংটোন আছে সেসবগুলো ব্যবহার করতে পারবেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো গাইস, এর জন্য আপনাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো গাইস, অ্যাপ্লিকেশনটি কীভাবে ইনস্টল করবেন এবং অ্যাপ্লিকেশনটির নাম কি সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখতে হবে, তাই আমি আপনাদের দেখাবো, তাই অবশ্যই আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো গাইস, এখন আমরা সরাসরি সেই অ্যাপ্লিকেশন চলে যাব এবং অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর আপনাদের কিছু অ্যালাউ পারমিশন চাইবে, তো আপনারা সেই অ্যালাউ পারমিশন দিয়ে নেবেন এবং অ্যালাউ পারমিশন দেওয়ার পরে আপনাদের ফোনের হোম পেজ এরকম আসবে এবং এরকম আসলে আপনারা যে দেখতে পাচ্ছেন যে যেখানে রিংটোন লেখা আছে লাল বৃত্তবরাটে রিংটোন নিচে, আপনারা কী করবেন, এই সিম্পলি এই রিংটোনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে পারমিশন অ্যাক্সেস চাইবে, আপনারা কী করবেন, এটা ওকে করে দিবেন এবং ওকে করে দিলে এটা আপনাদের সেটিংয়ে নিয়ে যাবে এবং আপনারা যে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যালাউ পারমিশন, এই যে সিম্পলি এখানে এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে একটা ব্যাক বাটন দিয়ে ব্যাকে চলে আসবেন। তো এই যে দেখুন এখানে কত রকমের মিউজিক আছে, ক্লাসিক, স্যাড, সুইট, শর্ট, নিউ। তো আপনারা এখান থেকে একটি একটি করে এই যে দেখুন এখানে যে প্লে অপশন, এই প্লে অপশনে টিপ দিলে আপনাদের এই রিংটোনগুলো প্লে হবে। তো গাইস, আমি আপনাদের শোনাচ্ছি। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর রিংটোন এখানে আছে, এখানে অনেক রকমের রিংটোনই আছে। তো গাইস, এখান থেকে আপনারা একটু এদিকে স্ক্রল করবেন, এই যে দেখুন যেখানে স্যাড আছে, সুইট, শর্ট, নিউ। তো এদিকে স্ক্রল, তো গাইস এদিকে স্ক্রল করলে এখানে দেখেন স্যাড মিউজিক, এই যে দেখুন যে এরকম মিউজিক, এরকম অনেক রকমের মিউজিক আছে যেটি চাইলে আপনারা খুব সহজেই এই ব্যবহার করতে পারবেন। তো এটি কিভাবে আপনাদের ফোনে রিংটোন হিসেবে অ্যাড করবেন তার জন্য আপনাদের যা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন যদি এই রিংটোনটি অ্যাড করেন তাহলে এই রিংটোনের উপর আপনাদের ক্লিক করে ধরবেন বা একটি টাচ করবেন, শুধু টাচ করলে যেখানে দেখতে পাবেন ফোন, অ্যালার্ম, নোটিফিকেশন, কন্ট্যাক্ট, শেয়ার। তো আপনি এখান থেকে 5টি অপশন পেয়ে যাবেন। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো 5টির মধ্যে আপনাদের এই রিংটোনটি ব্যবহার করতে পারেন এবং এখানে জাস্ট অসম লেভেলের রিংটোন আছে, আপনারা একটু চেক করে অবশ্যই দেখে নেবেন এবং এই অ্যাপসটির রিভিউ অনেক ভালো। তো গাইস, অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন সের জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বক্সে লিখবেন রোমান্টিক, ROMANTIC রোমান্টিক রিংটোন। এই যে দেখুন উপরে এই যে চলে আসছে রোমান্টিক রিংটোন। তো আপনারা সিম্পলি রোমান্টিক রিংটোন লিখে সার্চ করবেন। দেখুন এটা রিভিউ 1 মিলিয়ন প্লাস আছে, রেটিংও ভালো এবং স্টারও 4.0 স্টার আছে। তো আপনারা সিম্পলি অ্যাপটি ইনস্টল করে নেবেন এবং ইচ্ছে মতো রিংটোন ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আপনি চাইলে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পান। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।